এতটুকু দর লাগে ওকে টিপ দিলাম না অনেকগুলো আগে না তা না আগে না ধরে রাখতে হবে আমি সৌদি প্রবাসী বিদেশ কলকাতা একটা ছেলে। আমি দীর্ঘ 10 বছর দেশের বাইরে ছিলাম। আসলে অ্যাকচুয়ালি আমি তুর্কিদের সাথে কাজ করছি 5 বছরের মতো। সেটা হচ্ছে কিসেকে কাজ করছি, সেখানে সুরমা, সারুক, জাম্বু, কদু, অ্যারাবিয়ান ফুডগুলোতে ব্রোস্টেড ছিল। তবে এই আইটেমটা আমি করি নাই, কিন্তু এখানে আমি এটা অ্যাভেলেবেল দেখছি। বড় বড় মার্কেটগুলোতে ফুড করে এগুলো চলে। তো আমি যখন ওইখান থেকে ফাইনাল এক ডেটে চলে আসছি, তখন আসলে এখানে এসে আমি হতাশ হয়ে গেছি, কী করবো বলে। যখন আমি ভাবলাম আমি এটা নিয়ে কাজ করি, স্টার্টিংয়ে আমাদের এখানে মেশিনটা ছিল না, সেই 2017 সালের কথা। মেশিনটা ছিল না, এটা আমি একটা লেদে গেলাম, ওদেরকে দিয়ে কাটিং সেটিং করে আমি নিজেই অ্যাসেম্বল করলাম। তবে অনেক সময় লাগছে আমার মেশিনটা ফিট করার জন্য, অনেক দিন আমাকে ঘুরতে হয়েছে। একটা সময় আমার মেশিনটা ফিট হয়ে গেছে। আমি যখন স্টার্ট করলাম তখন ধাপে ধাপে সবগুলোতেই ত্রুটি ছিল। করতে একটু করে করতে আমার সবগুলো আলহামদুলিল্লাহ এখন পূর্ণাঙ্গ রূপ নিছে। আমি এটা 2017 লাস্টের দিকে উত্তরাতে শুরু করছিলাম, হাউস বিল্ডিং থেকে। যারা হয়তো বা দেখছে তারা বলতে পারবে। কিন্তু এখন তো 2021 সাল, আলহামদুলিল্লাহ আমরা মহামারী বিভিন্ন কিছু পার করলাম। মাঝখান দিয়ে যখন করোনা আসলো তখন তো উত্তরাতে কমিউনিটি যখন ভেঙে গেছে, তখন আমি চলে আসছি, এখন পুরান ঢাকায় চলে আসছি আমি মোহাম্মদপুরে। এখন আছি আপনার মোহাম্মদপুর সালিমুল্লাহ রোড পানির ট্যাঙ্কির সাথে, ঠিক আছে। তো আমার এটা আসলে 2017 সালেও ইউনিক ছিল, আমার কাছে লাগে এখনও ইউনিক আলহামদুলিল্লাহ। যারা কাজ সম্বন্ধে অভিজ্ঞতা আছে হয়তো বা তারা এটাতে আইসা ডেভেলপ করতে পারবে, কিন্তু যাদের কাজ সম্বন্ধে অভিজ্ঞতা নাই তারা হয়তো বা দেখে এটা কপি করবে, কিন্তু আপনার এটা যে রিয়েল টেস্ট সেটা দিতে পারবে না। আপনার এটা ক্রাঞ্চিনেসের একটা ভাব আছে, তারপরে মশলা দেওয়ার সেটিংয়ের একটা ভাব আছে, এটা ভাজতে হয় নিয়ন্ত্রিত একটা তাপের মধ্যে। তো এগুলো যদি আপনি না বুঝেন, আপনি ফুড করে একজনে দেখলেন, দেখে আপনি একটা ফুড কোড দিয়ে দিলেন, আপনি স্টার্ট করলেন, এই যে আমার 5 বছরের অভিজ্ঞতা সেটা তো আপনার নাই। আপনি একটা কাস্টমার আসবে, আপনি যেমন তেমন একটা মাল ধরিয়ে দিবেন আর সে খাবে, আপনি এটার খারাপ ডিপ্রেশন সে দেবে, এটা স্বাভাবিক, একটা খারাপ রেকর্ড করবে। সো কেউ যদি আসলে করতে চায় তাহলে তাকে অভিজ্ঞতা নিয়ে আসতে হবে এবং এটা সম্পর্কে তার ধারণা নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখন 5 বছর পরেও আমার কাছে এটা ইউনিক লাগে এবং এটা বাচ্চা থেকে শুরু করে সব বয়সী মানুষের কাছে এটা খুবই ফেমাস একটা খাবার। আর হচ্ছে গিয়ে আমাদের এটা হচ্ছে আমরা এখানে স্লাইস করি আর স্টিকি দিয়ে আপনার 150 টেম্পারেচার দিই। দেওয়ার পরে যখন এটা ফ্রাই হয়ে যায় আমরা টিস্যু দিয়ে ধরে আপনাকে এভাবে সার্ভ করে দিই, ঠিক আছে।
যেমন হওয়ার পরে আমরা এখান থেকে নিয়ে এখানে আর কোনো আমাদের হাত দেওয়া হয় না। সো এটাতে কোনো রকম জ্যাম্পের কোনো সম্ভাবনা নেই। আপনি এই করোনার মহামারীতেও যদি স্ট্রিট ফুড খেতে চান তাহলে আপনাকে এটা আমার কাছে অনেক সেফ মনে হবে। কারণ এখানে স্লাইস করি, এখানে ফ্রাই করি, এটাকে সার্ভ করি, ঠিক আছে? এখানে কোনো আমাদের হাত পড়ে না। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ এটা এখন তো সবার কাছে ফেমাস, সবাই এখন এটাকে পছন্দ করে। তো আমি আসলে প্রবাস থেকে চলে আসার পরে যখন হতাশায় ছিলাম তখন নিজের আইডিয়া থেকে যখন এটা স্টার্ট করলাম, আজ মনে হচ্ছে সেটা সার্থক হলো। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে মানুষের রেসপন্স দেখে। তো আর যদি এখন আমাদের এখানে তো যেহেতু বেকারগ্রস্ত মানুষ বেশি, কেউ যদি এটা করতে চায় তাহলে করতে পারবে। আপনার কম বিনিয়োগের মধ্যে মোটামুটি ভালো একটা মুনাফা পাবে।